রাজু ভাইকে তাড়াতাড়ি ডাকি। রাজু ভাই তাড়াতাড়ি আসো, পার্টি করবো। দাঁড়া যাচ্ছি। তুই ফের বাইরে যাওয়ার ধান্দা করছিস? তুই যদি এইটা দিয়ে মাছ ধরতে পারিস তাহলেই তুই বাইরে যেতে পারবি। দাঁড়া, এত ছোট কাজ আমি করতে পারবো না। দেখো চম্পা, আমি মাছ ধরে ফেলেছি, এবার আমি চলে যাচ্ছি। দাঁড়া, আর 2 নম্বর টাস্কটা তো পূরণ কর।